ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করবে তাকে বন্ধু বানিও না। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না, যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দোষী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। আপনি যতই সুযোগ দিতে থাকবেন মানুষ ততই আপনাকে ধোকা দিতে থাকবে। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে, এটাই জীবন। যতদিন সবার কথা সহ করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলেই তুমি খারাপ। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর না আসলে সব কিছু মনে করিয়ে দেয়। যদি কেউ তোমাকে অবহেলা করে তবে দোষ তার নয়, বরং দোষটা নিজের, কারণ তুমি তার কাছ থেকে একটু বেশি আশা করেছিলে। নীরবে ভিজে যায় চোখের পাতা, কষ্টের আঘাতে বেড়ে যায় বুকের ব্যথা, জানি না এইভাবে কাটাতে হবে কতদিন। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেলে তাকে আবার হারালে জীবনে আর কিছু বাকি থাকে না। খুব তাড়াতাড়ি কাছে আসা মানুষগুলো খুব তাড়াতাড়ি দূরে সরে যায়। জীবনে একা থাকতে শেখা দরকার, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলি একাই কাটাতে হয়। অধিকাংশ ছেলেরা তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে ভালোবাসাকে ছেড়ে দেয়। ঠকে যাওয়া মানুষগুলো কখনো কাউকে ঠকায় না, কারণ তারা জানে ঠকার যন্ত্রণা কতটা কষ্টের। তুমি যদি নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসো তবে একটা জিনিস অবশ্যই পাবে, সেটা হলো কষ্ট। কিছু মানুষ হঠাৎ করে আসে, আবার হঠাৎ করে হারিয়ে যায়, শুধু দিয়ে যায় ভুলতে না পারা কিছু সময়, কিছু কথা, কিছু স্মৃতি, এক জীবনে আর কিছু কষ্ট। যখন ছোট ছিলাম খুব চিৎকার করে কাঁদতাম যেটা পছন্দ সেটা পাওয়ার জন্য, আর বড় হয়ে চুপি চুপি কাঁদি যেটা পছন্দ সেটা ভোলার জন্য। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে স্বামীর আয়ের ওপর নিজের অধিকারকে সীমাবদ্ধ রাখে। তোর জীবনে আমার মতো হয়তো অনেকে আছে, কিন্তু আমার জীবনে তোর মতন আর কেউ নেই। মেয়েদের জীবনে বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায় কি করবি বল, তোর ভাগ্যটাই খারাপ। নিজের পছন্দ মতো বিয়ে করার পর সংসার ভাঙলে নিজে বেশি বুঝে গিয়েছিলি ঠিক হয়েছে। আমাদের সমাজটা এরকমই, তাই নিজের মতো করে বাঁচো, সমাজ তোমার চোখের জলের ভাগ নেবে না কোনোদিনই। নিজেকে এমন ভাবে সাজিয়ে নেও যাতে যারা তোমার একা করে গেছে তারাই তোমাকে দেখে একদিন আফসোস করে। এক সময় হাসি খুশি আনন্দে ছিলাম, মাঝখানে কোন এক কালবৈশাখী ঝড় এসে আমার সমস্ত আনন্দ কেড়ে নিয়ে চলে গেছে।